নারী। পৃথিবীর বালুকা রাশি নিমেষে উড়িবে ভাসি, দিক হতে দিগন্তে। নম্র শুভ্র প্রভাতের অঞ্চলখানি খসিয়া পড়িবে জানি, অতল হতে অতলান্তে। পশ্চিমের বন্ধ দুয়ার খুলি, অরুণাস্ত যাবে কুহেলিকায়। নক্ষত্ররাজি জাগিয়ে আকাশে অন্তহীন প্রহেলিকায়। শুধাইবে কানে কানে আসি, প্রাণে প্রাণ রেখেছিলে নাকি? হাতে হাত, হৃদয় হৃদয় ছুঁয়েছিল নাকি ক্ষণিকের তরে? সত্যি তো, হৃদয় তো হৃদয়কে ছুঁয়েছিল। না না, শুধু ক্ষণিকের তরে না, বেশ কয়েক বছর, মাস, সপ্তাহ, দিনক্ষণ, দণ্ডপল রেখেছিল তারে মনে। আমার নাম নন্দিনী, রবি ঠাকুরের নন্দিনী। রঞ্জন আমার প্রেমিক, তাকে তো আমার চঞ্চল হৃদয় ছুঁয়েছিল অনেক দিন ধরে। তারপর সেই রঞ্জন গিয়েছিল হারিয়ে, হারিয়ে মানে অবয়বের ঊর্ধ্বে। এখন এসে দাঁড়িয়েছি এই পৌষের ধানের ক্ষেতের সামনে। সকালে কিশোর এসে জানালো, আজ যেন মাঠে কারা কারা আসবে। ওই তো কে যেন দাঁড়িয়ে। তুমি কে ভাই? আমি সুচরিতা, গোরা, রবীন্দ্র উপন্যাসের নায়িকা সুচরিতা। ও, গোরা সুচরিতা? গোরা সুচরিতা মানে? গোরা উপন্যাসের নায়িকা আমি। গোরা মানে উপন্যাসের নায়ক গোরা সুচরিতা হতে তো চেয়েছিল ভাই, হয়তো হয়েও ছিল। কিন্তু ঔপন্যাসিক রবিবাবু তো শুধু প্রেম দিয়ে তার গল্পের ইতি টানেননি। জাতপাত, বর্ণ, গোঁড়ামির বিরুদ্ধে উপসংহার টেনে গল্প শেষ করেছিলেন। ওই উপন্যাসে এই সুচরিতার প্রেম ছিল একটা বিশেষ অংশ, তাই একটু প্রচ্ছন্নই রয়ে গেছে। থাক, তোমার কথা বলো ভাই। তুমি তো নন্দিনী, ঠিক বলেছি? হ্যাঁ, একেবারেই ঠিক। তা এদিকে কোথায় ভাই? এসেছি একটু টুকিটাকি বাজার করতে। নন্দিনী করছে বাজার? তোমার সেই উধাও হয়ে যাওয়া মাঠ, ধানের ক্ষেতের দেউ জাগানো দোলা, তোমার উদাত্ত আহ্বান, তোমার গান, আর তোমার রক্তকরবী কিংবা ফুলের মালা। বন ঝাউয়ের জ্যোৎস্না মাখা নন্দিনী তুমি। তোমার রাজার কাছে ছুটে বেড়ানো, রঞ্জনকে প্রেরণা জানানো, সেসব কোথায় গেল? আমি এখন গৃহবধূ, ঘরকন্যা করি, খোলা মাঠ ছেড়ে একটা ছোট্ট ফ্ল্যাটে বন্দি। ছাত্র পড়াই, হাজবেন্ডের জামা প্যান্ট ইস্ত্রি করি, রান্না করি। বন ঝাউ, পৌষের ক্ষেত, রক্তকরবী সব উধাও হয়ে গেছে কালের অতলে। সে কি? কেন? এ তো ভাবতেই পারছি না। ভাবতে পারছো না কেন? তুমি আজ কি বলো তো? অভিজাত ব্রাহ্ম পরিবারের সুচরিতা, আজ 10টা-5টার কর্মী, ব্যাগের মধ্যে টিফিন নিয়ে ট্রামে চেপে অফিস যায় ঘাম মুছতে মুছতে। দেখো, যৌবনের রাগে যখন রং লাগে, তখন প্রত্যেক মেয়েই এই নন্দিনীর মতো থাকে। তখন সে রঙে রঙে বলিয়ান থাকে। কারো জীবনে রঙের ঝড় তোলে সে তখন। পরে সে নিভে যাওয়া তারার মতো কালো ধূসর হয়ে নিষ্প্রভ হয়ে যায়। নন্দিনী হয়ে যায় মিসেস গাঙ্গুলি, কিংবা সুচরিতা হয়ে যায় সুচরিতা ম্যাম। কি মিসেস সেন, আমি ঠিক বলিনি? ঠিক বলেছ নন্দিনী। যেমন আমি আজকের পরিচয়। তুমি তুমি কে জানো? চিনি চিনি মনে হচ্ছে। আমি আজ লাবণ্যপ্রভা গুরু ঠাকুরাতা, অভিজাত এক গ্রন্থগারের গ্রন্থকারী। দিনের হিসেবে সেই 10টা-5টা নতুন কিছুই নয়। ও লাবণ্য, আমাদের প্রিয় শেষের কবিতার লাবণ্য। তুমি আমার সামনে দাঁড়িয়ে, ভাবতেই পারছি না। আমরা তো ভেবেছি লাবণ্য এখন অমিত রায়ের প্রেমের সাধনায় এক মৌনী তপস্বী হয়ে কোনো উচ্চতর মার্গে বিচরণ করছে,
যার লাগাই আমরা পাবো না। কিন্তু সেই লাবণ্য তো এখন আমাদের হাতের মধ্যেই। ঠিকই বলেছ। কালের প্রয়োজনে, কালের তাগিদে সবাই এক সাতরঙা খেলা খেলতে চায়। পরে ধীরে ধীরে তার মন বদলাতে থাকে, পরিবেশ, বাতাস, চারপাশ বদলাতে থাকে। ফলে চরিত্রটি পাল্টে এক অন্য মানুষের রূপ নেয়। একটা দাবি কথা বললে ভাই, শুধু মনই না, চারপাশ বদলাতে থাকে। আমার পৌষের ক্ষেত আজ কত সীমিত। রক্তগরমের গাছ কটা আছে বলতে পারো? নাগাই নদী, যে নদীতে রঞ্জন উঠাল পাতাল সাঁতার কাটত, সে নদী এখন মুছে গেছে। জলের মধ্যে আজ রাজা আবদ্ধ নেই। তোমার বাড়ির পাশেই এসে আস্তানা গেড়েছে হয়তো। কিশোরের সরলতা হারিয়েছে, আর আকাশটা ধূসর পাণ্ডুবর্ণ হয়ে গেছে। আরে, একে পাশে দাঁড়িয়ে কথা শুনছে, একে চিনতে পারছো তোমরা? আমি চিনেছি, এ তো অনেক দূরের দামিনী। তোমাদের কথাবার্তা শুনে এসে পড়লাম। আমি সেই হতভাগিনী দামিনী, চতুরঙ্গ উপন্যাসে দামিনী। নন্দিনী, একটু আগে বলছিলে না, একটা সময় যখন জীবন পাতায় রং লাগে তখন ফাল ফাল হয়ে প্রকৃতিতে ছড়িয়ে পড়তে ইচ্ছে করে, কারো প্রেরণা হয়ে সারা জীবন কাটিয়ে দিতে ইচ্ছে করে। আমিও তো তাই চেয়েছিলাম ভাই, প্রেরণা পেতে, প্রেরণা দিতে, কারো জীবনের শিখা হয়ে শিখার মতো জ্বলে উঠতে। পারলাম কই, যার কথা ভেবে সারা জীবন কাটালাম সে তো অন্য রাজ্যের পথে। আমার দিকে সে যত তীব্র বেগে ছুটে এসেছে তত তীব্র গতিতে দূরে চলে গেছে। তারপর আমি যখন বিধ্বস্ত জীর্ণ, তখন একজন মানুষের হাত ধরেছিলেন বটে। সেই মানুষটার আজ বড় অভাব। নন্দিনী, লাবণ্য, হাত তোমরা অমিত রায়কেও খুঁজে পাবে না, সুচরিতা গোড়াকেও খুঁজে পাবে না। নন্দিনী তো রঞ্জনকে খুঁজে আর পায়নি, কারণ আমাদের চারপাশটা বড্ড পাল্টে গেছে। আমাদের পারিপার্শ্বিক বাতাস হয়েছে দূষিত, জল হয়েছে পঙ্কিল, নিঃশ্বাস হয়েছে বিষময়, পৃথিবী হয়েছে গ্লানিপূর্ণ। যুদ্ধের আগুনে কালো ধোঁয়ায় প্রাণ হারিয়েছে লক্ষ কোটি শিশু বৃদ্ধ। তাই চাই আজ পরিশ্রুত পানীয় জল, চাই মুক্ত বায়ু, চাই সরল অকপট মানুষ। চাই উদান অকপট সরল বন, চাই দিগন্ত বিস্তৃত মাঠ, যেখানে আমি ছুটে যাব হাতে নিয়ে বসন্তের আবির। আমি হাতে নিয়ে ছুটে যাব রক্ত করবীর মালা। আমি নিয়ে যাব অন্তরের ফুল, নৈবেদ্য, দীপমালা। আমি নিয়ে যাব প্রেম, যা চিরন্তন, চিরকালীন, চিরশাশ্বত, চিরনবীন। প্রেম একসঙ্গে তাই সকলে বলি, এই বিশ্বের জয় হোক, বিশ্ববিজ্ঞানের জয় হোক, বিশ্ব প্রেমের জয় হোক। নবরূপে রবি